আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা ইমোতে আপনাদের ইমোতে যে ডিফল্ট টোনটা রয়েছে সেই টোনটা কিভাবে আপনি চেঞ্জ করবেন। অর্থাৎ ইমোতে যে একটা টোন বাজে, আমরা কল যে কেউ আমাদেরকে কল দিলে যে টোনটা বাজে ওই টোনটা কিভাবে পরিবর্তন করতে পারেন। আসলে অনেক সময় দেখা যাচ্ছে ইমোতে কেউ কল দিলে আসলে আদার্স পারসন বুঝতে পারে যে আপনাকে ইমোতে একটা কল আসছে, বা অনেক সময় একরকম কলটা আপনার ভালো লাগে না, তো আপনি চাইলে আপনার ফোনের বা অন্য যে কোনো রিংটোন আপনি ব্যবহার করতে পারবেন ইমোতে। তো এই সিস্টেমটাই দেখাবো। তো ভিউয়ার্স দিয়ে নাকি চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, এটা করার জন্য আমরা প্রথমে দেখেন আমরা আমাদের ইমোটা ওপেন করব। তো দেখেন আমরা আমাদের ইমোটা ওপেন করলাম। তো ইমোটা ওপেন করার পর ঠিক আপনারা এই যে আমার যে আইকন আছে, অর্থাৎ আপনাদের যে আইকন আছে ইমোর যে প্রোফাইল পিকচারটা, এইখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করা মাত্র আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসলো। আপনি জাস্ট এখান থেকে সেটিংস নামে যে অপশনটা আছে সেটিংসের উপর ক্লিক করে দিতে পারেন। তো সেটিংসে ক্লিক করলে এখানে আরও অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এইখান থেকে ডাইরেক্ট আপনি নোটিফিকেশন নামে যে অপশনটা আছে এই অপশনটার উপর ক্লিক করে দিবেন। তো এইখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে আরও অনেকগুলো ইন্টারফেস চলে আসবে এভাবে। তো এইখান থেকে আপনি সবার প্রথমে যে অপশনটা আছে, এই যে দেখেন যে প্রথম দিকে যে কলস নামে যে অপশনটা আছে এই কলসের উপর এখানে আপনি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করা মাত্র আপনার সামনে এখানে একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন লেখা আছে যে ভাইব্রেট তারপর রিংটোন। তো এটা হচ্ছে ভাইব্রেট, হচ্ছে আপনার কল আসলে যে ভাইব্রেট বাজবে, এটা আপনি অন অফ করে রাখতে পারেন। আর দ্বিতীয়টা হচ্ছে রিংটোন। তো আমি রিংটোনের উপর ক্লিক করে দিলাম। রিংটোনে ক্লিক করার পর দেখবেন এখানে আপনার অপশনগুলো চলে আসছে, রিংটোন, ফাইল ম্যানেজার, মিউজিক, যেখান থেকে ইচ্ছা দিতে পারেন। তো আপনি সরাসরি এখান থেকে এই রিংটোনস তো এইখানে ক্লিক করে দিবেন। তো এইখানে ক্লিক করা মাত্রই দেখবেন আপনাকে এখানে নিয়ে আসছে। তারপর আপনি এই প্রোফাইলে ক্লিক করে দিবেন। এখানে নিচের দিকে দেখবেন যে আপনাদের এখানে প্রোফাইল আছে, যে প্রোফাইল। তো প্রোফাইলে ক্লিক করলেন, তারপর রিংটোন লেখা আছে, রিংটোনের উপর ক্লিক করবেন যাদের এই সিস্টেমে আছে আর কি। তাছাড়া যাদের ডাইরেক্ট রিংটোনের ভিতর নিয়ে যায় তারা তো চলেই গেলেন। তো দেখেন আমি যে এখন কিন্তু রিংটোনের মধ্যে আসছে, অনেকে ডাইরেক্ট এখানে নিয়ে চলে আসবে। তো এইখান থেকে আপনি যেই রিংটোনটা সিলেক্ট করতে চান, তো সাপোজ মনে করেন আমি যে এই রিংটোনটা সিলেক্ট করব এটা, তো দেখেন এটা আপনি চাইলে এটা সিলেক্ট করতে না, ডিফল্ট যে রিংটোন আছে সেটা আপনি বাজিয়ে দেখতে পারেন। এই যে ডিফল্ট রিংটোন, এই যে এখানে ক্লিক করলে দেখবেন যে আপনার রিংটোনটা বাজবে এভাবে। তো আপনি এখান থেকে বাজারে চেক করে দেখতে পারেন। তো দেখেন আমি এই রিংটোনটা দেব। তো এটা দেওয়ার জন্য এটার পাশে যে অ্যাপ্লাই লেখা আছে অ্যাপ্লাই ক্লিক করব, অ্যাপ্লাই তারপর ওকেতে ক্লিক করে দিব। তো দেখেন এটা কিন্তু আমার এখানে সেভ হয়ে গেল। তো দেখেন এই যে এখানে রিংটোনের নামটাও কিন্তু এই যে নিচের দিকে চলে আসছে। তো এইভাবে কিন্তু খুব ইজিলি আপনি চাইলে আপনার ইমোতে রিংটোন, আপনার ডিফল্ট যে রিংটোনটা আছে আর অন্যান্য যে কোনো রিংটোন আপনি সেট করে নিতে পারেন। এছাড়াও আপনি ইমোতে কিন্তু কলার টিউনটা সেট করতে পারেন। তো দেখেন নিচে কিন্তু কলার টিউন অপশনটা রয়েছে, অর্থাৎ আপনাকে কেউ কল দিলে, যে কাউকে আপনি কল দিলে কিন্তু গান বাজে অনেক সময়, আপনি খেয়াল করবেন। তো এটা বাজবে। তো এই কলার টিউনে ক্লিক করার পর এখান থেকে আপনি যে কোনো কলার টিউন সিলেক্ট করতে পারবেন, কিন্তু এখন সিলেক্ট করতে পারবেন না, কারণ এখানে ক্লিক করলে এখানে দেখাবে যে জয়েন প্রিমিয়াম, অর্থাৎ প্রিমিয়াম ভার্সন ছাড়া কিন্তু এটা পারবেন না। তো আপনারা চাইলে আমি আপনাদেরকে এই প্রিমিয়াম ভার্সনটা কিন্তু আসলে কিনে নিতে হয়। তো এই আপনারা যদি চান তাহলে কিন্তু আপনাদের এই কলার টিউন কীভাবে চেঞ্জ করবেন, আপনার প্রিমিয়াম ভার্সনটা ফ্রিতে কীভাবে পাবেন সেটা নিয়ে একটা ভিডিও তৈরি করতে পারি। তো অবশ্যই এই সম্পর্কে ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বেশ, এই ছিল আজকের মতো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, এরকম নতুন নতুন টেক রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।